আজকের ভিডিওতে বাচ্চার হিসকি থামাতে আমরা কি ব্যবস্থা গ্রহণ করতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত ডায়াফ্রামের সংকোচন এবং ভোকাল কর্ডের দ্রুত বন্ধ হওয়ার কারণেই কিন্তু শিশুদের হিসকি হয়ে থাকে। প্রথমেই আপনাকে এই জিনিসটা নিশ্চিত করতে হবে যে তার খাবার আপনার শিশুকে সময় মতো খাওয়াবেন এবং যখন শান্ত থাকবে ঠিক তখনই খাওয়াবেন। শিশুকে ঢেকুর তোলানোর অভ্যাস গড়ে তুলতে হবে। আপনার বাচ্চা যদি দুধ খেতে খেতে ঢেকুর তোলে তাহলে দুধ খাওয়া বন্ধ করে দিয়ে তার ঢেকুর তুলতে সাহায্য করা উচিত। শিশুর হেঁচকি উঠলে তার পিঠে আলতোভাবে চাপ দিন। খুব জোরে বা অনেক বেশি ঘষাঘষি করা যাবে না। প্যাসিফায়ার ব্যবহার করতে পারেন। প্যাসিফায়ার চুষলে শিশুর ডায়াফ্রামের সংকোচন ভালো হয়, ফলে কিন্তু আলটিমেটলি হেঁচকি ওঠাটা বন্ধ হয়ে যাবে।